হ্যালো বন্ধুরা, আজকে আমি শেয়ার করব তোমাদের ফেসটা ডাল লাগছে, একদমই গ্লো নেই, তোমরা কিন্তু ইনস্ট্যান্ট একটা গ্লোয়িং পেতে পারো। তাহলে চলো দেখে নাও ফেস প্যাকটা তোমরা কীভাবে তৈরি করবে। এখানে আমি একটা ফ্রাই প্যানে দেখো একটু টার্মারিক নিয়েছি, এটা রোস্ট করে নেবো। এটা রোস্টেড টার্মারিক। এখানে দেখো আমি জাস্ট একটু এটা শুকনো খোলায় হলুদটাকে একটু হালকা ভেজে নিয়েছি ব্রাউন কালার করে, কিন্তু পুড়ে না যায় সেটা তোমরা খেয়াল করবে। আর নেক্সট ইনগ্রিডিয়েন্ট দিচ্ছি হানি। এই দুটো ইনগ্রিডিয়েন্টস কিন্তু মেন লাগবে। এটা পুরো ফেসে কিন্তু আমি অ্যাপ্লাই করে নেবো প্যাকটা। যে কোনো প্যাক ইউজ করার আগে ফেসটা ক্লিন হওয়া খুবই দরকার। ক্লিন ফেসেই কিন্তু প্যাক ইউজ করবে। এটা ভালোভাবে পুরো ফেস অ্যান্ড নেকে লাগানোর পরে এটা মিনিমাম 5 থেকে 10 মিনিট ওয়েট করবে। তারপরে তোমরা ভালোভাবে ফেসে কিন্তু মাসাজ করবে। মাসাজ করার পরে প্লেন ওয়াটারে কিন্তু ওয়াশ করে নেবে। এটা খুবই ইনস্ট্যান্ট গ্লো আনে। দেখো তোমাদের সামনে কিন্তু রেজাল্ট, আমি ফেসটা ওয়াশ করে এসেছি। আর কিন্তু 100% ওয়ার্ক। এই ফেস প্যাকটা ইউজ করে দেখো তোমরা 100% বেটার রেজাল্ট পাবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলো না, আর কমেন্টের মাধ্যমে জানিও। ওকে বাই।